কাশি। পশুর কাশি নিয়ন্ত্রণের জন্য একদিনের ওষুধের জন্য প্রয়োজনীয় উপাদানগুলি হল আধাথোদা অথবা আদুষা অথবা বাসক পাতা 1টি পাতা, তুলসী পাতা 1 মুঠো, রসুন 5 কোয়া, হলুদ গুঁড়ো 10 গ্রাম, কালো মরিচ 10 গ্রাম এবং গুড় প্রয়োজন অনুযায়ী। তৈরি করার পদ্ধতি: গোলমরিচ 15 থেকে 20 মিনিটের জন্য ভিজিয়ে আলাদাভাবে পিষে নিন। সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে গুড়ের সঙ্গে একটি পেস্ট তৈরি করুন। অবস্থার সমাধান না হওয়া পর্যন্ত প্রতিদিন 2-3 বার পেস্টটি খাওয়ান।